পুলিশ তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে ছোট্ট একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে বাইকের। কি বাইক সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বাড়ি থেকে যাওয়া শোরুম অবধি সেই প্রসেসিংটা দেখাই, তারপরে গিয়ে বাইকটা তোমাদের দেখাচ্ছি। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বসিরহাট দাস অটো, দাস বাজাজ। ঠিক আছে, তো চলো ভিতরে যাই, কি বাইক নেওয়া যায় দেখা যাক। অনেকগুলো বাইক আছে। সবাই বাইকের প্রসেসিং, তারপর দেখা যাক কি বাইক নেওয়া যায়। পুলিশ তো তো ফাইনালি আমি এখন পালসার N160 চালাচ্ছি। So let's go. PULSAR N160.
এই প্রথমবার আমি চালাচ্ছি আর বেশ অনুভূতিটা সেই, ঠিক আছে। আর শোরুম থেকে বের করলাম। আর শোরুমের মেন প্রবলেম ছিল কি, যে আমি মানে বাইকটাকে মানে যেরকম রিভিউ নিতে চাই, মানে রিভিউ মানে কি যেরকমভাবে হয় না যে কাপড় ফাপড় লাগিয়ে করবো, মানে শোরুম থেকে সেরকম কোনো গুরুত্বই দিল না, ঠিক আছে। তো যার জন্য আমি ওগুলো করতে পারিনি। বাট ঠিক আছে, বাইক তো বেরিয়ে গেছে, এখন একটু চালিয়ে নিই। তো বলাই হয়নি বাইকটা আমার না, বাইকটা ভাইয়ের, ঠিক আছে। আর বাইকটা আনবক্সিং করতে এসেছিলাম, তো এখন বাইকটা একটু চালিয়েও নিই। বাইকটা বেশ স্মুথ, প্রচন্ড স্মুথ, খালি স্পিড দেখো এর। অসম ফিল, অসম বাইক। আর হ্যাঁ, বাইকটা তোমার হচ্ছে কি বলে, আমার গ্রামের বাড়ি থেকে তোমার হচ্ছে প্রায় 30 কিলোমিটার দূরে বসিরহাট থেকে বাইকটা নেওয়া। কারণ তোমার হচ্ছে এদিকে যে শোরুমগুলো আছে সেগুলো হচ্ছে সাব ডিলার থেকে নিলে কি হচ্ছে, বাইকের মানে কাগজপাতির অনেক প্রবলেম হয়, যেগুলো আমি অনেকের মুখ থেকে শুনেছি। সেই কারণে ভাইকে নিষেধ করেছিলাম যে শোরুম মানে সাব ডিলার থেকে নিস না, মানে একটা শোরুমে অনেকগুলো বাইক থাকে, অনেকগুলো কোম্পানির। তো সেই সব জায়গার থেকে নিতে বারণ করেছিলাম, যে কারণে বসিরহাটে যেতে হয়েছে। বসিরহাট যেতে হতো, নাহলে বনগা যেতে হতো। বনগা, বসিরহাট বা মসলান্দপুর এইসব দিকেই তোমার যে শোরুমগুলো আছে অরিজিনাল বাজাজের বা হন্ডার বা যে কোনো শোরুম বলো। আর বাদ বাকি যেগুলো সব লোকালের মধ্যে, এরিয়ার মধ্যে আছে 10-12 কিলোমিটারের মধ্যে, সেগুলো সব কিছুই সাব ডিলারের, ঠিক আছে। ওই জন্য ভাইকে নিতে বারণ করেছিলাম যে সাব ডিলার থেকে নিস না। তো নেয়নি, বেটার করেছে। কারণ এখান থেকে কি হয়, কাগজপাতির কোনো ঝামেলা থাকে না। তো যাই হোক, বাইকটা খুব স্মুথ, ঠিক আছে, খুব স্মুথ। আর চালাতে তো সেই লাগছে। এখন বাইকটা একটু হাই, মানে উঁচুর দিক থেকে সিট ক্যাপাসিটি হিসাবে বাইকটা অনেক হাই, আর বেশ মজাই লাগছে। কবে আমিও চেঞ্জ করি দেখি, আমাকেও চেঞ্জ করতে হবে। কারণ বুঝতেই পারছো, ওই SP 125 নিয়ে রাইড করা অসম্ভব হয়ে যায়। কিন্তু কী করবো, কাজের জন্য করতে হয়। ইউটিউব থেকে তো এখন আর্ন হয় না। তো যখন আর্ন হবে তখন বড় বাইক নিয়ে তখন খালি ইউটিউব করে বেড়াবো। বাট এখন তো আমার কাজ করতে হয়, আর আমার কাজের জন্য তেলের মাইলেজটা অনেক গুরুত্বপূর্ণ। ওই জন্যই তোমার হচ্ছে আমি এটা করতে পারি না। আর ডবল বাইক রাখার জায়গাও আমার কাছে নেই, ঠিক আছে। তো সেই কারণে আমি ডবল বাইক মানে বড় বাইক নিতে পারছি না, কারণ একটাই বাইক আমি রাখতে পারবো কাছে। তো যাই হোক, পরবর্তীতে দেখা যাক কি হয়। এখন আপাতত তো এটাই করি। আর এই জায়গাটার নাম হচ্ছে যতদূর ধারণা, কি এই জায়গাটার নাম কাটিয়াহাট। এই জায়গাটার নাম কাটিয়াহাট। আমি এখন কাটিয়াহাটে চলে এসেছি। আর তোমার হচ্ছে এটা কাটিয়াহাট বাজার, কাটিয়াহাট বাজার। আর মানে এই এরিয়ার মধ্যে এটাই বড় জায়গা, ঠিক আছে। আর এখানে এই যে ডান দিকের রাস্তা, এই ডান দিক দিয়ে গেলে তোমার হচ্ছে ঘোড়াডাঙ্গা বর্ডার পাবে। ঘোড়াডাঙ্গা বর্ডার এখান থেকে 13 কিলোমিটার বোর্ডে দেখা যাচ্ছে, ঠিক আছে। ডান দিক দিয়ে গেলে তোমার হচ্ছে সোজা ঘোড়াডাঙ্গা বেশি দূর না। একদিন ঘোড়াডাঙ্গা ভিজিট করবো। আমি এখনো অব্দি ঘোড়াডাঙ্গায় যাইনি, যে ঘোড়াডাঙ্গা বলো বা বনগা বেনাপোল বলো, কোথাও ভিজিট করিনি। তো যাই হোক, আমাদের থেকে তোমার হচ্ছে সেই দুটো, আমার গ্রামের বাড়ির থেকে দুটোই একই দূরত্ব প্রায়। মানে বনগাঁওটাও প্রায় 30 কিলোমিটার, আর যে ঘোড়াডাঙ্গাও প্রায় 30-35 কিলোমিটার। মানে দুটো 30-35 কিলোমিটারের ডিফারেন্সেই আছে, তো বেশি কিছু তফাৎ নেই। গাড়িটা দেখো কোথায় কি করছে রে ভাই, পুলিশের গাড়ি। জবি হো यार, পুলিশ হলেই কি ভুল করবে? এটা তো হতে পারে না, তাই না? যাই হোক, এখান থেকে আমার গ্রামের বাড়ি কতটা হবে আমি বলে দিচ্ছি। তরুণীপুর 21 কিলোমিটার, হাকিমপুর 24। তার মানে আমার গ্রামের বাড়ি এখান থেকে প্রায় ওই 20-21 কিলোমিটারই হবে। মানে এখনও 20-21 কিলোমিটার আমাকে বাইক চালিয়ে যেতে হবে। বাট ভাই পিছনে আছে, ওকে গাড়িটা হ্যান্ড ওভার করে দেবো। আর সফিগুলো বাইক নিয়ে এসছে অ্যাপাসি, সফিগুলোর কাছে অ্যাপাসি আছে। তো বাইকটা চালাবো আপাতত, দেখি কত দূর যাওয়া যায়। আর আকাশটা প্রচণ্ড মেঘলা, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে। ও
বাইক শোরুম থেকে বের করতে করতে মানে এতটা সময় লেগে গেছে তোমাদের কি বলবো, মানে ভালোই সময় লেগেছে। আর যাই হোক রাস্তা বাস বেশ ক্লিয়ার, আর কোনো টেনশন নেই, ঠিক আছে। খালি একটাই ভয়, এখন বৃষ্টি যদি এসে যায় তো খুব প্রবলেমে পড়ে যাব, ঠিক আছে। মানে গোপুরো সেটিংটা আমার ঠিক জানা নেই, মানে প্লাস্টিক কিনি, মানে ঢাকনা দিতে হয়, কোথায় জল ফল লেগে গেলে হ্যাং ফ্যাং করতে পারে, এই ভয়টাই আমার কাজ করছে, আর কিছু না। তো যাই হোক বৃষ্টি মনে হয় না এখনই হবে, গাড়ি ওকে চালিয়ে নেবো। আসলে মানে বিষয়টা হচ্ছে কোথাও মেঘ নেই, কোথাও রোদ্দুর, ঠিক আছে, রোদ্দুর দেখা যাচ্ছে, তো বুঝতেই পারছি না যে বৃষ্টি হবে কি আদৌ না হবে না। তো যাই হোক শফিকুল আর সুমন বললো মানে ওরা পিছনেই ছিল, কতটা পিছনে চলে গেছে কে জানে, স্লো করে চালাতে হবে, ওদের তো এখনো দেখতে পাচ্ছি না। গাড়িটা ভালোই স্মুথ আছে, খুব স্মুথ আছে, চালিয়ে মানে মজা নেওয়া যেতে পারে। লং রাইডের জন্য যাই না, কিন্তু স্মল রাইডের জন্য তো বেটার লাগছে আমাকে। লং রাইডে গিয়ে তাও বোঝা যাবে গাড়ি কেমন পারফরমেন্স করে। বাট ঠিক আছে, দ্যাটস মানে কি বলবো তোমাদের, যাই হোক চলার মতো। আর বলে দিই গাড়ির দাম কত, গাড়ির দাম ক্যাশে হচ্ছে 154, ঠিক আছে, 154 গাড়ির দাম, ইন্ডিয়ান কলকাতা প্রাইস, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল প্রাইস আর কি। গাড়িটা নিয়েছে বসিরহাট থেকে। তো যাই হোক এখন আপাতত ট্রেনে বেরিয়ে যেতে হবে, তারা কোথায় কে জানে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমার সামনে যাচ্ছে N on 60।